লাঠি দিয়ে টান দেওয়া লাগবে এখন। ওয়াও, মাছের পালা। দাঁড়া, লাঠি দিস না, লাঠি দিস না, লাঠি দিস না। মাটির সাথে কিন্তু ওটা কানো ছোটে। সাপটা কুটে গেল। ভিতর মুখ গেছে হয়তো। ও মাছ এখন আর দম লাও, থামো। থাম থাম, সাইজ করবে দে আমাকে। আসিছে মাছ বারে ওই মাটির চাপার তলে গেল। সাপ কই গেল? ও না না, ওই মাটির চাপার তলে। হ্যাঁ হ্যাঁ, ওটা মাছ। ওইয়া মাছ মাছ ওইয়া ওইয়া। এগুলো ধরে লেবা দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপটা বাই করি। সাপটা মাছগুলো না ভাই, কাদর মধ্যে একবার বসে ফেল দিলে। গাবলা গুলো এতে আছে। থামো থামো। আয় আয় এটা যায় সাপ ধরে আন সব। থামো বারে ভাই। এত বড় কে? ইঙ্গে টান দিচ্ছি, দে, করো। দিয়ে দিয়ে ধর। তোমার খন কামড় জান খায় না, লেগুলা কানস। আর একজন শট মারতে বলি এর মাথায় সাপ বাই করে। এর মধ্যে আছে সাপ। ধর, এটা একটা ধর, ফটাফট ধর। টাইম নষ্ট করিস। আপনি গাবলা গুলো ঠিক করে দেন। আসেনি তো। আমি তো মনে সাপ দিই। এ দুলাল ভাই, সাপ আসছে এটি। আমবে সাপের পেট দেখা যাচ্ছে। এই বেশ, তোমাকে গাধা নাকি? এটা কারে নে রে? এই সলকান দাও, সলকান দাও। ভাই এ মোরাই, এ মোরাই। এ সাপ মারবি। সাপ মারবি। ওরই মধ্যে ওই একটা মাছ তার আগে এটা। এখন কাজ হচ্ছে, কোনো ডিস্টার্ব চলবে না। কাল থেকে মাথা খাচ্ছু খেয়াল করে। থামো, থামো। এটা কি? এ দাও বল দাও। কই ও কুমায়ের মধ্যে? উফ, পুরনি কই? দেশি। দেখিস, সর সর। ক্লিয়ার ক্লিয়ার। ভাই সাপ সাপ। ওটা কাটা যাবি। সাপ লে আসেন, এটা সরাও, এখন সাপ বাড়াবি। সর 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 সর। দেখি এটাই পাটলা। এই কুড়ি এটা লাইতে পারে। দলাই তো ভাই, তুই যে দেখা। এ মরে গেল রে, কাটে গেল রে। ঢুকে গেল। লাঠি দিয়ে টান দিলে হলোই নি। থামো থামো। সাপ সাপ। আও তো আছে, খালি টান দে। থাম থাম থাম। ওই যে ওই যে ওই যে ধরে ধরে, এ দাও তো, করে দাও দাও। থামো থামো। এ ভাই দেখে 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 বাড়াবি, এখন ও বাড়াবি। মাই গড, এস মারাতো কোন নো, দিস অ্যামেজিং, ও শিট, ও দেখো মান। এক বাড়িতে কাজ হতো না। ও পেট ভরে গেছে খায়ে। থাম থাম থাম। একটু আসো যাও। একবার ডাইরেক্ট মাথা পড়ছে। পথিয়া দেন। এ গান্ডু কি করছিল? হাত দেখা গেল আমার তোর লাঠি দিয়ে। লাঠি দুইবারই মাথা লাগছে। তুমি উপরে আনে মারো। এর পেট কাটা লাগবে গেলে ভাই, মাছ বাড়াবে মেলা রে।
এটা মনে হয় বাপ না নাকি মা লে বাচ্চা বাড়াচ্ছে হুইয়া আমি বাই করব হুইয়া দেখি সর উফ এতগুলো ও মাই গড আসতে ছিলে তুই দেখ খালি এক একটা উনো পাম গলার লাগা মাছের খেরে এ লে লিয়া সব গাবলা লিয়া শোনা না থাম তো থাম দেখি খন্তা দেখি কানস গুলো ধরে লিবার দাও থাম এই মাটি কাট খান্তি সর এই কানস নামা এ কানস মামা ও দে ওডে কানস এমন নামা হলাই মাটি নামা যাবি এ যাই এ উইয়া কানস হ্যাঁ এলে লাঠি চাষিস নি কে কে কইছা মাছ খায় এ খায় তো পার করে দে আর পেট হতার নাই জায়গা কোটাই কামনি রে এ কিছু হইলে কালকে বীজ ধরবে আজকে মাছ ধরো ফেলে ওলা যে মুটে ওর তেলা মুটে নেঙ্গু ধরে বাই করে যাবি ফুটো খবরদার আমি সকল কাম সিং করে ইয়া কর হ্যাঁ ওই গাবলা দুটে না তো ভুলি হসে আয়া গালে চছে না না আপনি আতার কম না তো হ্যাঁ গাবলা হেরে উফ এথা দুটে মাছ লয় দুই বালতি মাছ এবে! দেবে ওরে মাছের মুখে আগে জলা রাখা। লুটে গেছে রে ওয়া ওয়া এই মনে করেন জমির সব মাছ চলে যাচ্ছে রে কে এরে তো ভূতনের কথাই লয় আমি ঘুটো মাইছি আউ করো গা কেন কে ধরো কোন ছাওয়াই বল দেশ নে একবারে দুটে ফুটে এ দে দে এটি দে এ ধরো পারবো কি করলো দেখু সুগানে এসে তোলে না গে এটা সে তোল ভালো আছে বল প্যান চুকে হ্যাঁ বললে তো মাইকি মানুষ ভয় করে মাইকিরা ওই ট্যাঙ্কির মধ্যে তুই আসনো হ্যাঁ বানা দেখলো নি শালা গে আছে ভয়ে দে চলে গেছে সাপের কথা শুনে বড় সাপ গায় তো নাই বাবারে তো সাসি যা হামা করতে কি ভা হামা মুনি নাই সাসি কথা হাম করতে থামো। দেখি হাত হামা করতে দাঁত নেই এতে বাই করিচ্ছি ভারে ও দুলন না ওই ট্যাঙ্কির মধ্যে খেয়ে নয় আতে ট্যাঙ্কি এ বালতি না বড় পর্যন্ত ধোয়া বিল্লা বেশ শালার বেড়া মাটা সো যাই দিলে তুই যাও করে ফেল দিলু তবে এঠা দুটে মাছ লে এত মাছ আরো কত না আছে সেটা বাড়াতেছে না হ্যাঁ একা টুকরি তুই দেখছিস যে বনে মাছের খার আমি দেখিছি তাই শুনি কইছি মেলা মাছ আছে আপনি দেখেননি আমরা দেখিছি এটা আপনি সেই কুম্ভ আমলে দেখছেন বললে চলবে এবার নতুন দেখেছি এটা 24 সালের খারে রে সেই কোন ব্রিটিশ পিরিয়ডে খার দেখছে সেলে খারের দাম আছে তুই মাইন তো মাটা বেশিচ্ছে এমনি আপনি বেসাল শুনতে শুনতে অনেকক্ষণ হলে ভেটার বাইছে আনো যাও হ্যাঁ যাও এটা এটা করে ধরলে হবে মিয়া ইনকে ধরা যাচ্ছে না যে আটো দাদা লয় হ্যাঁ বাবা অর্জিনে কইছি 2 নম্বর শুনে ভাইয়ের বউ ভাবি তো